আরে না না, আমাকে গরু ইন্ডিশন দিও না, আমি গরু ইন্ডিশন দিব না। এই দাঁড়া দাঁড়া, আজকে তো তোকে গরু ইন্ডিশন দিয়ে ছাড়বো, দেখবো তুই কোথায় গিয়ে ফেলাস। আজকে তো তোকে দিয়ে ছাড়বো, দাঁড়া। চলো এখন আমি এই টেন্ট হাউসের ভিতরে লুকিয়ে যাই, তাহলে কেউ আমাকে দেখতে পারবে না। আচ্ছা তুই এই টেন্ট হাউসের ভিতরে লুকিয়েছ, দাঁড়া আজকে তোকে এই টেন্ট হাউসের ভিতর থেকে বের করে গরু ইন্ডিশন দিয়ে দিব। আগে এই টেন্ট হাউসটি উঠিয়ে দেখি। আরে আরে কি, এখান থেকে কোথায় গায়েব হয়ে গেল? আচ্ছা তাহলে ওই টেন্ট হাউসটির ভিতরে আছে, দাঁড়া এক্ষুনি আমি এটাকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। এবার এই নে, এটাকেও সরিয়ে দিলাম। আরে বাপরে, কি এটার ভিতরেও নেই? তাহলে ও কোথায় গেল? ওকে কোথায় খুঁজবো? বন্ধুরা, পার্ট 2 দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পার্ট 2 লিখে যাও।